আসসালামু আলাইকুম এভরিওয়ান, দিস ইজ স্বপ্নিল ফ্রম আনবক্স ট্রিকার অ্যান্ড ওয়েলকাম টু অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও। আজকে আপনাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি নেকব্যান্ড ব্লুটুথ ওয়্যারলেস ইয়ারফোনের রিভিউ নিয়ে এসেছি অ্যান্ড দিস ইজ ওয়েফান ফ্লেক্স প্রো 2022 এডিশন। এটার আগের ভার্সনটি মার্কেটে বেশ পপুলার ছিল অ্যান্ড দিস ইজ দ্য লেটেস্ট ওয়ান ফ্রম ওয়েফান। আগের ভার্সন থেকে এইটাতে তারা বেশ কিছু আপগ্রেড নিয়ে এসেছে। এইটাতে গেমিং মোডও তারা ইমপ্লিমেন্ট করেছে, সো অবশ্যই গেমাররা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নট অনলি দিস, আমরা ওয়েফান ফ্লেক্স প্রোর মাইক্রোফোন কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি, ব্লুটুথের কানেকশন সব কিছু চেক করবো। বাই দ্য ওয়ে, থ্যাংক ইউ সো মাচ ওয়েফান ফর সেন্ডিং দিস ইউনিট টু আস ফর দ্য রিভিউ। বাট ডোন্ট ওয়ারি গাইজ, আমি আমার সম্পূর্ণ অনেস্ট অপিনিয়নটাই আপনাদের সামনে রাখবো। আর এইটার প্রাইস বর্তমানে আমাদের দেশে 1450 টাকা। পারচেজের জন্য আমি তাদের ফেসবুকের পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তাদের কাছ থেকে আপনারা খুবই ইজিলি এইটা পারচেজ করতে পারেন। সো উইদাউট এনি ফার্দার ডিউ, লেটস বিগিন দ্য শো। ওকে, হচ্ছে আমাদের ওয়েফান ফ্লেক্স প্রো 2022 ভ্যারিয়েন্টটা। আগের ভার্সনের মতো এক্স্যাক্টলি সেম প্যাকেজিংই তারা প্রোভাইড করেছে, কিন্তু অবশ্যই পুরাতন মডেল থেকে বেশ কিছু আপগ্রেড তারা করেছে। আনপ্যাক করে প্রথমে পাচ্ছি আমাদের ওয়েফান ফ্লেক্স প্রো নেকব্যান্ড ইয়ারফোনটি, দেন পাচ্ছি একটি মিডিয়াম সাইজের ক্যারিং পাউচ। এইটার ভিতরে বাকি সব অ্যাসেসরিজ তারা প্রোভাইড করেছে। প্রথমে থাকছে ডিফারেন্ট সাইজের সিলিকন ইয়ার টিপস অ্যান্ড থাকছে ইয়ার উইংস। দেন মাইক্রো ইউএসবি চার্জিং কেবল, হুইচ ইজ নট গুড অ্যাট অল। ডেফিনেটলি 2022 এসে টাইপ সি দেওয়া উচিত ছিল। অ্যান্ড পাচ্ছি ফ্লেক্স প্রোর ইউজার ম্যানুয়ালটি। অ্যান্ড সবার শেষে থাকছে পাউচটির কোয়ালিটি আমার কাছে বেশ ভালো লেগেছে। এইখানে ওয়েফানের ব্র্যান্ডিং করলে জিনিসটা আরও প্রিমিয়াম মনে হতো, বাট তারপরও একটি বাজেট সেগমেন্টের প্রোডাক্টে পাউচ দেওয়া কিন্তু খুবই ভালো একটা জিনিস। আমাদের প্রোডাক্টটি ক্যারি করতে খুবই ইজি হবে। ওকে, সো এই হচ্ছে আমাদের ওয়েফান ফ্লেক্স প্রো 2022 মডেলটি। এইটার লুকস, ডিজাইন, মেটেরিয়ালের কোয়ালিটি এক্স্যাক্টলি আগের মতোই রাখা হয়েছে। কিছু নতুন ফিচার্স এটাতে শুধু অ্যাড করা হয়েছে। নেকব্যান্ডটির একটি সাইডে লেখা হচ্ছে ফ্লেক্স প্রো 45 মিলিসেকেন্ড। নেভারদালেস তারা ভিতরের দিকে ওয়েফানের ব্র্যান্ডিং করেছে, হুইচ ইজ কোয়াইট ফানি। অন্য সাইডে রয়েছে 3টি বাটনগুলোর কোয়ালিটি আমার কাছে বেশ ভালোই লেগেছে। রয়েছে একটি এলইডি ইন্ডিকেটর এবং মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট, যেটা আমার কাছে একদমই ভালো লাগেনি। এই প্রাইসে ডেফিনেটলি টাইপ সি দেওয়া উচিত ছিল। আর রাইট সাইডের এই ইনার পার্টে রয়েছে মাইক্রোফোনটি। দ্য বিল্ড কোয়ালিটি লুকস ডিসেন্ট, খুব একটা কমপ্লেন করার চান্স নেই। ওয়্যারের জয়েন্টও বেশ ভালো, ওয়্যারটা ফ্ল্যাট অ্যান্ড থিক, সো ওয়্যারের কোয়ালিটি বেশ ভালোই লেগেছে। ইয়ারশেলটি সম্পূর্ণ মেটালের, এইখানে তারা ম্যাগনেটিক অ্যাটাচমেন্টও দিয়েছে। ম্যাগনেটটা বেশ ভালো স্ট্রং, বাট ম্যাগনেট কানেক্ট করলেই যে মিউজিক পজ হয়ে যায়, আবার ম্যাগনেট ডিসকানেক্ট করলে মিউজিক প্লে হয়ে যায়, এই ফিচার্সটা তারা দেয়নি। এইটা দিতে পারলে অনেক ভালো হতো। তারা এখানে ইয়ারফিনসও প্রোভাইড করেছে, যেটা বেশ সফট অ্যান্ড আই থিঙ্ক এইটা ফিটিংয়ে অনেক হেল্প করবে। দেন নেকব্যান্ডের কোয়ালিটি নিয়ে বলতে গেলে নেকব্যান্ডটা ফ্লেক্সিবল, বাট এটা একটু হার্ড টাইপের মেটেরিয়াল তারা ইউজ করেছে। আই ডোন্ট নো হোয়াই। এই প্রাইসে আমরা ডেফিনেটলি আরও সফট নেকব্যান্ড আশা করেছিলাম। সবার হলে ব্লুটুথ ইয়ারফোনটি ডিজাইন একদমই সিম্পল, এক্সট্রা কোনো কিছু তারা অ্যাড আপ করেনি। আর বিল্ড কোয়ালিটি সেকশনে আই থিঙ্ক আর একটু ইম্প্রুভ করা যেত। বাট গুড থিং ইজ এটাতে IPX5 ওয়াটারপ্রুফ অ্যান্ড ডাস্টপ্রুফের রেটিং রয়েছে। নাও দ্য কানেক্টিভিটি। ওয়েফান ফ্লেক্স প্রো 2022 এডিশনে রয়েছে ব্লুটুথ ভার্সন 5.0 উইথ SBC অ্যান্ড AAC কোডেক। প্যারিংয়ে আমার কোনো ধরনের কোনো সমস্যা হয়নি, ইট ওয়াজ রিয়েলি স্মুথ। আর নেকব্যান্ডটি টার্ন অন করার সাথে সাথে অটো কানেক্ট হয়ে যায় ফোনের সাথে। এটার স্পিড তো আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আর ব্লুটুথের রেঞ্জ নিয়ে বলতে গেলে আমি ইনডোর কন্ডিশনে এইটা অ্যাভাভ 10 মিটার পাচ্ছিলাম, হুইচ ইজ রিয়েলি গুড। নাও দ্য ফিটিং অ্যান্ড কমফোর্ট। এই নেকব্যান্ড ব্লুটুথ ইয়ারফোনটি বেশ লাইট ওয়েটের একটি নেকব্যান্ড ইয়ারফোন, যার কারণে লং টাইম এটা ইউজ করা যায় উইদাউট এনি প্রবলেম। মেটেরিয়ালের কোয়ালিটিও মোটামুটি ডিসেন্টই ছিল। ফিটিংয়ের ক্ষেত্রে এটার ইয়ারশেল বেশ ছোটোখাটো সাইজের হওয়ার কারণে বেশ ভালো করেই আমার ইয়ারে ফিট হয়েছে। প্লাস যে ইয়ার হুকস দিয়েছে এইটার কারণে ইয়ারে বেশ টাইটলি ফিট হয়। সো যে কোনো স্পোর্টস অ্যাক্টিভিটিতে এই ইয়ারফোনটি খুবই ইজিলি ইউজ করা যাবে উইদাউট এনি প্রবলেম। নাও দ্য মোস্ট ইম্পর্টেন্ট পার্ট অফ দিস ভিডিও, দ্য সাউন্ড কোয়ালিটি। ওয়েফান ফ্লেক্স প্রো এই নিউ এডিশনটিতেও ওয়েফানের চিরচেনা সাউন্ড সিগনেচারই রয়েছে, টোটালি ভি শেপের সাউন্ড টিউনিং। সো বুঝতেই পারছেন, বেস ইজ এলিভেটেড, ইট হ্যাজ প্রিটি ডিসেন্ট অ্যামাউন্ট অফ বেস। কোয়ান্টিটি ওয়াইজ এইটার বেস আপনাকে একদমই নিরাশ করবে না, বেস লাভাররা বেশ এনজয় করবেন। বাট বেসের টেক্সচারে কিছুটা লেকিংস রয়েছে, বেস খুব একটা ফাস্ট না, মোটামুটি বেশ ভালোই বেসের থাম্প অ্যান্ড পাঞ্চ রয়েছে। এইটার বেস আপনারা বেশ এনজয় করবেন। নাও দ্য মিডস ইজ ডেফিনেটলি রিসেসড, বেশ খানিকটা পিছনে শোনা যায়, যার কারণে ভোকাল খুব বেশি ক্লিয়ার অ্যান্ড ক্রিস্প না। যারা একটু ব্যালেন্স টাইপের ইয়ারফোন খুঁজে থাকেন তাদের জন্য ওয়েফান ফ্লেক্স প্রো খুব একটা আইডিয়াল চয়েস না। নাও দ্য ট্রেবেলে বেশ ভালো স্পার্ক রয়েছে, ট্রেবেলটা স্লাইটলি এক্সটেন্ডেড। ট্রেবেলে মোটামুটি ভালোই ডিটেইল অ্যান্ড ক্ল্যারিটি রয়েছে। যারা একটু এনার্জেটিক টাইপের সাউন্ড লিসেন করেন তারা বেশ এনজয় করবেন। ওয়েফান ফ্লেক্স প্রোর টেকনিক্যাল পার্ট নিয়ে বলতে গেলে এটার সাউন্ড স্টেজ খুব বেশি ওয়াইড না, সাউন্ড সেপারেশন প্রাইসের সাথে কম্পেয়ার করলে বেশ ডিসেন্টই ছিল। ইমেজিং ইজ প্রিটি অ্যাভারেজ।
সো ইন মাই ওপিনিয়ন যারা বেস লাভার আছেন, যারা মিউজিকে বেস পছন্দ করে থাকেন, তাদের জন্য ওয়েফান ফ্লেক্স প্রো এই মডেলটি বেশ ভালো একটা অপশন হতে পারে। নাও দ্য লেটেন্সি। ওয়েফান এইটাতে যেহেতু লো লেটেন্সি মুড দিয়েছে, সো উইদাউট এনি ফার্দার ডিউ চলুন আমরা লেটেন্সিটা টেস্ট করে ফেলি। দিস ইজ গেমিং মোড অন। লেটেন্সি টেস্ট তো আপনারা দেখলেনই। পাবজিতে আমরা 300 মিলিসেকেন্ড পাচ্ছি, হুইচ ইজ নট আইডিয়াল অ্যাট অল ফর গেমিং। কিন্তু ইন গেমে আবার ভালোই সাপোর্ট দিয়েছিল, এনিমির ফুটস্টেপ বা গানশুট কোন দিক থেকে আসতেছে তা বেশ ক্লিয়ারলি বুঝে যায়। যদি লেটেন্সি নিয়ে আপনার মাথা ব্যথা না হয় দেন কিনতে পারেন। ওকে, ওয়েফান ফ্লেক্স প্রো এই নিউ এডিশনটিতে তারা মাইক্রোফোনে CBC 8.0 টেকনোলজি ইউজ করেছে। সো উইদাউট এনি ফার্দার ডিউ চলুন এটার বিল্ট ইন মাইক্রোফোনের কোয়ালিটি আমরা লিসেন করে আসি। ওকে, এখন যে সাউন্ডটি আপনারা শুনতে পাচ্ছেন তা রেকর্ড করা হচ্ছে ওয়েফান ফ্লেক্স প্রোর বিল্ট ইন মাইক্রোফোন থেকে, এবং আমি আমার বাড়িতে নর্মাল কন্ডিশনে বর্তমানে শুট করতেছি। আমার মাথার ঠিক উপর একটি সিলিং ফ্যান চলতেছে, যাতে আপনাদেরকে বোঝাতে পারি অ্যাটলিস্ট ইনডোর কন্ডিশনে এইটার নয়েজ কিভাবে ক্যাপচার করতে পারে। আই থিঙ্ক আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন করলার সময় এটা আপনাদেরকে কি ধরনের সাপোর্ট দিতে পারে। নাও দ্য কন্ট্রোল প্যানেল। কন্ট্রোলের ক্ষেত্রে তারা সব কিছুই অ্যাড করেছে। মাল্টিফাংশনাল বাটনটিতে সিঙ্গেল প্রেসে প্লে পজ হয়। ভলিউম প্লাস মাইনাসের জন্য আলাদা বাটন তো থাকছেই। ভলিউম প্লাসে আবার 2 সেকেন্ড হোল্ড করে ধরে রাখলে নেক্সট ট্র্যাকে যায়, আর ভলিউম ডিক্রিজের বাটনে হোল্ড করে ধরে রাখলে প্রিভিয়াস ট্র্যাকে যায়। আবার ভলিউম প্লাস মাইনাস বাটন দুইটি একসাথে 2 সেকেন্ড হোল্ড করে ধরে রাখলে মিউজিক এবং গেম মোডে সুইচ হয়, আর মাল্টিফাংশনাল বাটনটিতে হোল্ড করে ধরে রাখলে ভয়েস অ্যাসিস্ট্যান্ট ট্রিগার হয়। সো কন্ট্রোলের ক্ষেত্রে সব ধরনের ফিচার্সই তারা প্রোভাইড করেছে, হুইচ ইজ এ ভেরি নাইস থিং। নাও দ্য ব্যাটারি ব্যাকআপ। ওয়েফান ফ্লেক্স প্রো এই নিউ এডিশনটিতে তারা ইউজ করেছে 110 mAh এর ব্যাটারি, যেটা 0 থেকে ফুল চার্জ হতে টাইম নিয়ে অ্যারাউন্ড 40 মিনিটসের মতো, হুইচ ইজ ভেরি নাইস। তার থেকেও নাইস হচ্ছে ইট হ্যাজ ফাস্ট চার্জিং ফিচার্স। ওয়েফান ফ্লেক্স প্রো এই ইয়ারফোনটি মাত্র 10 মিনিট চার্জ করলে আপনি অ্যারাউন্ড 5 আওয়ার্সের মতো কন্টিনিউয়াস প্লেইং এক্সপিরিয়েন্স নিতে পারবেন, হুইচ ইজ এক্সট্রিমলি ইম্পর্ট্যান্ট। অ্যান্ড আই হ্যাভ টু সে ওয়েল ডান ওয়েফান। আর এইটা 100% চার্জ হয়ে গেলে আপনাকে ব্যাকআপ দিয়ে থাকবে অ্যারাউন্ড 8 to 9 আওয়ার্সের মতো। অবভিয়াসলি ডিপেন্ড করবে আপনার মিউজিকের ভলিউমের উপর। সো আই হ্যাভ টু সে আই এম স্যাটিসফাইড উইথ দ্য ব্যাটারি ব্যাকআপ, বাট এগেইন চার্জিং পোর্টটা টাইপ সি হলে অনেক বেটার হতো। ওকে, সো হোয়াটস মাই ওপিনিয়ন দেন? ওয়েফান ফ্লেক্স প্রো 2022 এডিশনটিতে বেশ কিছু নিউ জিনিসপাতি তারা অ্যাড করেছে, হুইচ ইজ ডেফিনেটলি অ্যাপ্রিসিয়েটেবল, কিন্তু এই প্রাইসে আরেকটু জিনিসপাতি দেওয়া উচিত ছিল, অথবা আমি সাজেস্ট করবো প্রাইসটা স্লাইটলি ডিক্রিজ করার জন্য। অ্যারাউন্ড 1200-1300 টাকায় খুবই অ্যামেজিং একটা ডিল হতে পারে এটা। ওকে, আই হোপ আমি আপনাদেরকে ওয়েফান ফ্লেক্স প্রো 2022 এডিশনটি নিয়ে সম্পূর্ণ আইডিয়া দিতে পেরেছি। যদি কোনো কিছু মিস করে থাকে অবশ্যই কমেন্টে জানাতে বলবেন না। ভিডিও যদি একটু ভালো লাগে থাকে প্লিজ হিট দ্য লাইক বাটন, অলসো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অন করে রাখবেন। দেখা হবে নেক্সট কোনো আসাম ভিডিওতে। টিল দেন টেক কেয়ার, আসসালামু আলাইকুম।